আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা দেখে বুঝতে পারছেন কি ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের মাঝে আমি দেখাবো খুবই সহজ পদ্ধতিতে ফ্রিজের বরফ পরিষ্কার করা, আর এবং হাতের স্পর্শ ছাড়া এবং কোনো রকমভাবে কোনো কিছু দিয়ে বরফ কাটার কোনো ঝামেলা ছাড়াই ফ্রিজের বরফ কীভাবে পরিষ্কার করতে পারবেন সেই টিপসটা আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আর আমরা যারা মুসলিম, আমাদের কিন্তু সামনে কোরবানি ঈদ, আর সামনে কিন্তু আমাদের ফ্রিজ পরিষ্কার করা খুবই দরকার হয়ে পড়বে। যেহেতু এখনও অনেকটা দেরি আছে, আমি একটু আগে পরিষ্কার করছি, মাঝখানে হয়তো আরেকবার পরিষ্কার করা লাগতেও পারে। যেহেতু পরিষ্কার করছি, ভাবলাম টিপসটা আপনাদের মাঝে শেয়ার করে দেই, আপনারা যেন খুব সহজে ফ্রিজ পরিষ্কার করতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আমার ফ্রিজে কতটা পরিমাণ বরফ জমেছে। আর আমার ফ্রিজ অনেক দিন পরিষ্কার করা হয়নি, যেহেতু আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম আর আমার বাসাতে তেমন লোকজন নাই, এক্ষেত্রে আমার ফ্রিজটা কিন্তু অনেক দিন পরিষ্কার করা হয়নি। আর আমার ফ্রিজে কত পরিমাণ বরফ পড়েছে আপনারা দেখে বুঝতে পেরেছেন, মানে একদম জ্যাম হয়ে গিয়েছে ফ্রিজে, আর মানে জিনিস রাখারই ব্যবস্থা ছিল না, এত পরিমাণ বরফ পড়েছে। তো এই বরফগুলো কিন্তু আমি হাতের স্পর্শ ছাড়াই খুব সহজে বরফগুলো সব ফেলে দিতে পারবো। এবং মাঝে মাঝে দেখা যায় ফ্রিজ থেকে একটা দুর্গন্ধ আসে, এবং ফ্রিজের মানে জীবাণুনাশকের একটা বিষয় আছে, যেহেতু কাঁচা মাছ মাংস রাখা হয়। তো আজকে ফ্রিজের জীবাণুনাশক বলুন এবং ফ্রিজের দুর্গন্ধ বলুন, সব কিছু কীভাবে দূর করা যায় সেই টিপসটা আমি আপনাদের মাঝে দিয়ে দিব। অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবেন। তো এখানে আমি ফ্রিজটা খুলে এবং ফ্রিজের লাইন অফ করে প্লাগটা খুলে আমি ফ্যান ছেড়ে দিয়েছি। অবশ্যই কিন্তু ফ্রিজের লাইনটা খুলে তারপরে ফ্রিজ খুলতে হবে, তারপরে মানে যেই কাজই ফ্রিজের করুন না কেন ফ্রিজের লাইনটা কিন্তু বন্ধ করে তারপরে কাজ করতে হবে। ভুলেও কিন্তু ফ্রিজের লাইন দিয়ে কোনো কাজ করা যাবে না। তো এক্ষেত্রে আমি আপনাদের আরেকটা জিনিস বলি, আপনাদের বাসায় যদি স্ট্যান্ড ফ্যান অথবা টেবিল ফ্যান থাকে তাহলে কিন্তু ফ্রিজে বরফ পরিষ্কার করা কিন্তু আরও বেশি ইজি হয়ে যাবে। যেহেতু আমার বাসায় স্ট্যান্ড ফ্যান এবং টেবিল ফ্যান কিছু এই মুহূর্তে নাই, তো আমি আমার উপরে যে সিলিং ফ্যানটা আছে এই সিলিং ফ্যানটাই আমি ছেড়ে দিয়েছি। আর আমার ফ্যানের নিচে ফ্রিজটা, যেহেতু আমার পুরোপুরি বাতাসটা ফ্রিজে লাগবে, সেক্ষেত্রে আমি ফ্যানটা কিন্তু একদম হাই দিয়ে দিয়েছি, মানে যতদূর পর্যন্ত দেওয়া যায় একদম হাই লেভেলে দিয়ে দিয়েছি ফ্যানটা। আর এক্ষেত্রে কিন্তু ফ্রিজের পাল্লাটা খোলা আছে, আর দেখুন কত পরিমাণ বরফ হয়েছে, আর বরফটা কত সহজে পড়ে আমি কিন্তু আপনাদের পুরোভাবে দেখিয়ে দিব। ফ্রিজের এখানে যেই তাকগুলো আছে এটাও কিন্তু বরফের জন্য মানে একদম বন্ধ হয়ে আছে, ইচ্ছা করলেও কিন্তু হাত দিয়ে খোলা যাচ্ছে না, একদমই কিন্তু বন্ধ হয়ে আছে। কিছুক্ষণ পরে দেখবেন কত ইজিলিভাবে এগুলোও কিন্তু একে একে খুলে আসবে, একটু হাতে স্পর্শ করতে হবে না। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা শক্তভাবে আসলে লেগে আছে, এরকম টানলেও কিন্তু আসছে না, যদিও টানাটানি করা ঠিক না। আপনারা চেষ্টা করবেন ফ্রিজটা যত আলতোভাবে পরিষ্কার করা ততটাই ভালো, কারণ ফ্রিজে বেশি টানা হেঁচড়া করা এবং বেশি আঘাত করা কিন্তু একদমই উচিত না। তা আমি আপনাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি যে কতটা শক্তভাবে এটা লেগে আছে, এটা কিন্তু খোলার কোনো ব্যবস্থা নাই। আর উপরে কত পরিমাণ বরফ পড়েছে এটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এরকম হাত দিলে কিন্তু কোনোভাবেই পড়ছে না, হাজার কিছু করলেও কিন্তু পড়বে না, মানে প্রচণ্ড বরফ পড়েছে। তো এটা কিন্তু আমি খুব সহজে কিছুক্ষণ পরেই মানে বরফগুলো একে একে ঝরে পড়বে। তো আপনাদের বাসায় যদি স্ট্যান্ড ফ্যান এবং টেবিল ফ্যান থাকে, ফ্রিজের পাল্লাটা খুলে ওই মুহূর্তে ফ্রিজের সরাসরি সামনে আপনারা স্ট্যান্ড ফ্যানটা ছেড়ে দিবেন। আর টেবিল ফ্যান থাকলে টেবিল হোক, একটা মোড়া হোক, যেটার উপরে হোক দিয়ে ফ্যানটা ছেড়ে দিবেন, একদম সরাসরি ফ্রিজের সামনাসামনি ফ্যানটা দিবেন। যেহেতু আমার এই মুহূর্তে ফ্যানের স্ট্যান্ড ফ্যান টেবিল ফ্যান কোনোটাই নাই, আমি উপরে ফ্যানটা ছেড়ে দিয়ে আমি এই কাজটা করব। আর এটা করতে আমার খুব বেশি হলে মনে হয় 10 থেকে 15 মিনিটের মতো লাগবে পুরো বরফ ফেলতে, এর থেকে বেশি সময় আমার লাগবে না। আমি আপনাদের পুরো ডিটেলস দেখিয়ে দিব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আসলে বরফটা এই কিছু সময়ের মধ্যে কতটা নরম হয়ে গিয়েছে। দেখুন আমি হাত দিয়ে জাস্ট একটু নাড়া দিলে কিন্তু বরফগুলো খুলে আমার হাতের উপরে উঠে এসেছে। আমি কিন্তু জাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু আমার কোনো ফ্রিজের বরফ কাটার যে একটা থাকে, চামিচ থাকে, ওটাও কিন্তু ব্যবহার করতে হচ্ছে না, এবং কি হাত দিয়ে যে কোনোভাবেই হোক মানে আঘাত করে করে কিন্তু ফ্রিজের বরফগুলো পরিষ্কার করার কোনো প্রয়োজন নাই। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কত সহজে মানে হাতের ছোঁয়া দিলে কিন্তু বরফগুলো খুলে খুলে পড়ে আসছে। এবং আমার নিচের যে মানে ইয়েটা ছিল এটাও কিন্তু মানে জাস্ট আস্তে একটু টান দেওয়াতে কিন্তু খুলে গেল। আর প্রথমে কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম এটা কিন্তু খুবই শক্তভাবে লেগেছিল, কোনোভাবে কিন্তু খোলা যাচ্ছিল না। নিচে কিন্তু পুরাটাই মানে বরফ ঝরে গিয়েছে, আমার কিন্তু হাতের স্পর্শ দিতে হয়নি, জাস্ট আমি আপনাদের দেখিয়েছি। আর উপরে বরফটা কিন্তু এখনও আছে কিছুটা, নিচের বরফগুলো কিন্তু একে একে খসে খসে পড়ছে, যে নিচে কিন্তু সবগুলো জমা হয়েছে, সাইড থেকে কিন্তু সবগুলো বরফ পড়ে গিয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ফ্রিজের তাকটা দেওয়া ছিল, কিন্তু ওইটা কিন্তু আমি খুলে নিয়েছি এখন।
আর ভিতরে যে বরফটা সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো যে কতটা মানে ইয়ে হয়ে গিয়েছে, হাতে ছোঁয়া দিলে কিন্তু পড়ে যাবে। আর উপরে বরফটা একটু টাইম লাগবে, যেহেতু উপরে বরফটা আর একটু মোটাভাবে পড়েছে, সেক্ষেত্রে একটু সময় লাগবে। আর আপনার ফ্রিজ কিন্তু বেশি দিন পরিষ্কার করার দরকার হয় না। ফ্রিজ কিন্তু 3 মাস 4 মাস এমনকি 6 মাস পরেও কিন্তু পরিষ্কার করা যায়। ভালোভাবে বরফ পরিষ্কার করে জীবাণুমুক্ত করে 6 মাস পরেও আপনারা ফ্রিজ পরিষ্কার করতে পারবেন, সমস্যা নাই। আমার উপরের তাকটা কিন্তু খুলে নেওয়া হয়ে গিয়েছে, এই ক্ষেত্রে আমি সবগুলো রেখে দিয়েছি। ওটা কিন্তু আমি পরে আবার আলাদাভাবে পরিষ্কার করব, তারপরে কিন্তু ফ্রিজে সেট করব। এভাবে কিন্তু কোনোভাবে সেট করা যাবে না। তাই আমি আপনাদের দেখাচ্ছি যে ভিতরের বরফগুলো কত নরম হয়ে গিয়েছে। দেখুন, হাত দিয়ে জাস্ট আলতো করে ছোঁয়া দিলে কিন্তু একা একাই খুলে পড়ছে। এটা আমার আর হাত দিয়ে ফেলতে হবে না, ওদের মতো ওরা কিন্তু একাই পড়ে যাবে। দেখুন, আমার সবগুলো বরফ কিন্তু ঝরে পড়ছে, দেখেই বুঝতে পারছেন উপর থেকে কিন্তু ঝরে পড়ছে। আর সব কিন্তু নিচে জমা হয়েছে। আর কত বরফ পড়েছে আপনারা দেখুন যে আসলে কতটা বরফ পড়েছিল। আর এখন কিন্তু একদমই বরফ নাই, আশেপাশে একটু থাকলেও থাকতে পারে, কিন্তু বড় বড় যে বরফগুলো ছিল সবগুলা কিন্তু একে একাই খুলে পড়ে গিয়েছে। এই পদ্ধতিটা হয়তোবা অনেকেরই জানা আছে, আবার হয়তোবা অনেকেরই জানা নাই। তবে যাদের জানা নাই আমি তাদের বলছি, এটা কত সহজ পদ্ধতি, বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন বরফ কাটাটা, তাহলে দেখবেন কতটা সহজ। আর অবশ্যই ফ্রিজ কীভাবে জীবাণুমুক্ত করা যায় আর ফ্রিজের গন্ধ দূর করা যায় এটা আমি অবশ্যই দিয়ে দিব। আমার ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো যেহেতু বরফগুলো সব খুলে গিয়েছে, এক্ষেত্রে আমি বরফগুলো এখন একটা চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা তো এই জন্য আর কি হাত দিয়ে উঠাচ্ছি না, একটু চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। অনেক বেশি ঠান্ডা এই জন্য আর কি। তো দেখুন, সবগুলো কিন্তু আমার বরফ পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের দেখাবো আসলে ফ্রিজে কিভাবে জীবাণুমুক্ত করা যায়। এখানে আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি একটা বোতলে। এটা আমি একটা স্প্রের সাহায্যে পুরো ফ্রিজটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরো ফ্রিজ দিতে হবে। আর এই মিশ্রণটাতে আমি কী কী মিশিয়েছি এটা আমি বলে দিব। এটা কিন্তু পুরো ফ্রিজে আমি স্প্রে করে দিচ্ছি, একদম কোথাও ফাঁকা নাই। এই মিশ্রণটাতে আমি মিশিয়েছি একটা লেবুর রস আর 1 চামচ স্যাভলন আর কিছুটা ভিনেগার। এটাতে আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। লেবুর রস দেওয়াতে ফ্রিজ থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে, ভিনেগার দেওয়াতে ফ্রিজ থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে, আর স্যাভলন সেটা হচ্ছে আমাদের ফ্রিজটাকে অনেক জীবাণুমুক্ত করতে সাহায্য করবে। স্যাভলন কিন্তু একটা অ্যালকোহল জাতীয় জিনিস, এটা কিন্তু আমরা সবাই জানি। স্যাভলন দেওয়ার ক্ষেত্রে কিন্তু ফ্রিজের জীবাণুমুক্ত হবে। এখন আমি ওই মিশ্রণটা দেওয়ার পরে একটা ভেজা টাওয়াল দিয়ে আমি পুরো ফ্রিজটা মুছে নিচ্ছি। এখানে কিন্তু শেষ না, আরও কাজ আছে। এই টাওয়ালটা যখন আপনারা ভিজিয়ে আনবেন, তখন যে পানিটা দিয়ে ভিজাবেন তার মধ্যে হালকা একটু স্যাভলন দিয়ে তারপর ওই পানিটার মধ্যে মিশিয়ে ওই পানি দিয়ে টাওয়ালটা ভিজিয়ে আনবেন, তাহলে আর একটু ভালো হবে। এভাবে কিন্তু আমি কয়েকবার করে ভিজিয়ে নিয়ে এসে ফ্রিজটা মুছে নিচ্ছি। যদি বা এটা আমি করছি না, আমার বোন করছে, তো আমি ভয়েস দিচ্ছি, সেক্ষেত্রে আমি চলে আসছি আর কি। এটা আমার বোন করেছে, আমি করি নাই। এটা কিন্তু ও প্রায় 4 থেকে 5 বার টাওয়ালটা একটা স্যাভলনের পানিতে চুবিয়ে কয়েকবার করে মুছে নিচ্ছে। খুব ভালোভাবে কিন্তু মুছে নিতে হবে, কোনোভাবে যেন আগের যে স্যাভলনের লিকুইডটা দিয়েছিলাম, স্প্রে করেছিলাম, সেটা যেন কোনোভাবে না থাকে। যে লেবু ভিনেগার দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছিলাম, যে স্প্রেটা করেছিলাম, সেই স্প্রে যেন কোনোভাবে না থাকে। এই ভেজা টাওয়ালের মাধ্যমে কিন্তু পুরো ফ্রিজটা একদম ভালোভাবে মুছে নিতে হবে। তো আমার কিন্তু পুরোটা মুছে নেওয়া হয়ে গিয়েছে। এই ক্ষেত্রে কিন্তু আমার ফ্রিজ থেকে সুন্দর একটা ফ্লেভার আসছিল। এবং এখন যদি আমি মাছ মাংস অনেক দিন পর্যন্ত রাখি, তারপরে কিন্তু ফ্রিজ থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে একদম, এবং জীবাণুমুক্ত থাকবে। আশা করি আমার টিপসটা আপনাদের অনেক কাজে লাগবে। আজ আর বাড়াবো না, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।